আসসালামু আলাইকুম গাইস। এই মুরগিগুলোর বয়স আজকে 3 দিন চলতেছে। এখন এই মুরগিগুলোকে খাবার দেওয়া হয়েছে। এই দেখুন মুরগিরা খুব সুন্দর খাচ্ছে এবং এই বাচ্চাগুলো আজকে আল্লাহর রহমতে অনেক সুন্দর সুস্থ আছে, একটি বাচ্চা মরেনি। আর এখানে 630 পিস মুরগি আছে বন্ধুরা, আপনারা দেখুন মুরগিগুলো কত সুন্দর আছে এবং কত কিউট কিউট বাচ্চা। গাইস আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন মুরগি বাচ্চাগুলো খাচ্ছে। এই যে দেখুন বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা আজকের।